वेलकम टू माय यूट्यूब चैनल फार्मासिस्ट ऑलवेज ट्रस्टेड फॉर हेल्थ। आज के एक गुरुत्वपूर्ण वीडियो जगह हमें कल के अपलोड कर भिडियोते अपलोड कर चैने वीडियो से ही नहीं कोश्चनगुलो से कोश्चनगुलर अन्सार हमें आज कमेंट्सगुलो धरे धरे सवार दीची क्वेरिजगुल सल्व कर दीची। जदि इन भविष्य को कोश्चन है हमें पार्सनलि फेसबुके मैसेंजारे अपलोड मैसेंजार हमें आईडी दी दीची से डिस्क्रिप्शन लिंके से जोाजोग कर। तो आज के प्रथम जिन कमेंट्स कर रूपक सर्दार उन्नी लिखे सर आपनर कन्टैक्ट नंबर दिन एक दिन प्लिज खूब हेल्प है। एक कथा रूपक तुम्हें बोले दीची अकॉर्डिंग टू यूट्यूब कम्यूनिटी गाइडलाइन आई कैनट माई शेयर माई कन्टैक्ट नंबर टू यू एंड माई यूट्यूब चैनल। सो जो तुम्हार कोकम कोश्चन है हमें फेसबुके डिस्क्रिप्शन लिंके फेसबुक आईडी दीची से तुम कन्टैक्ट करो हमें हमें तुम्हार कोश्चन समस्त अन्सार देव और कमेंट्स पढ़े हमें तुम्हें अन्सार देव हमें भिडियो करते पर। नेक्स्ट शुभजीत अध्याय बोले दादा प्लिज ये कि आपनर डिप्लोमा इन फार्मेसी एक्सिट एक्सामिनेशन रेगुलेशन 2022। शुभजीत अलरेडी हमें भिडियो अपलोड कर दीची खूब शीघ्र ही से भिडियो तुम देखते पावे और से ही भिडियो संक्रांत तुम्हार जो कोई कोश्चन थे तुम्हें कमेंट्स में। नेक्स्ट चंद्रन विश्वास ऑफिशियल सर हमें एडिशनल अटेम्प्ट किछु लिखी ये कि खूब प्रॉब्लम है प्लिज बोलूँ और जो प्रॉब्लम है थे तो करब प्लिज बोलें सर। अच्छा एडिशनल भिडियो एडिशनल अटेम्प्टे तुम्हार जो एक चान्स तुम पास करो हमें आबार बोले दीची कल के बोले एडिशनल अटेम्प्टे सब समय तुम जो एक बारे पास करो तेल नो देवे और जदि तुम वन चान्से पास करो मैंने एक बेसि अधिक तेल एडिशनल अटेम्प्ट तुम जो बार परीक्षा दीच तत बार तुम्हें एक बार दिले एक बार दुबार दिले दुबार और नम्बर अफ अटेम्प्ट तुम जो एक चान्से पास करो नम्बर अफ अटेम्प्ट वन एडिशनल अटेम्प्ट जिरो। ओके अच्छा ये जो कोश्चन थे हमें आर तुम्हारा ये करते पर हमें आकबार बोले देव एडिशनल अटेम्प्ट नो नम्बर अफ अटेम्प्ट सब समय जो पास करार ऊपर निर्भर कर से जो एक चान्से पास कर नम्बर अफ अटेम्प्ट वन और एडिशनल अटेम्प्ट जिरो है और जी एक अधिक कर परपर चेन्ज है। अच्छा सौभिक सरकार बोले एक कोश्चन कर दादा हमें तो ड्रग फर्मुलेशन कम्पानी छिलाम क्यूए ते ओटा कि काउंट है नो मिस्टर सौभिक सॉरी टू से दैट थैंक यू फॉर योर कमेंट्स। प्रथम बोलूँ तो ड्रग फर्मुलेशन कम्पानी क्वालिटी कंट्रोल क्वालिटी एश्योरेंस इट इज नॉट ए प्रोडक्शन इन रिलेटेड जॉब इट इज रिलेटेड टू हॉस्पिटल फार्मेसी। तो आपके एक्सपीरियंस अपना काउंट है ना तो आपनी ये काइंडलि अपलोड करबें ना प्रोडक्शन रिलेटेड जो को गवर्नमेंट जॉब है ड्रग इन्सपेक्टर ड्रग अफिसर अलरेडी हमारे चैने एक वीडियो देवा आज है ड्रग वेस्ट बेंगल गवर्नमेंट फार्मेसी वेस्ट बेंगल गवर्नमेंट एक रिक्रूट कर कन्ट्रैक्चुअल से आनी आपनर एक्सपिरियंस अपलोड करते हैं क्योंकि ये अपना एक्सपिरियंस अपलोड है ना। वासुदेव पत्र नम्बर अटेम्प्ट वन कर कल के आपके बोझाना हो गए अलरेडी तो आनी ये काइंडलि भिडियोगो देखले आनी बुझे जाबें ठीक है ये प्रोडक्शन रिलेटेड जब नय। ओके तो सर प्लिज हेल्प मी उथ माई कोश्चन हमें वेस्ट बेंगल फार्मेसी काउंसिल के डिप्लोमा फार्मेसर जो एप्लीकेशन करप्लीकेशन अप्रूवड हो दें लास्ट 3800 टाका पेमेंटो करेछि बाट आमार एरपर कि प्रसेस जानी ना जदि आपनी प्लिज एकटु हेल्प करें नेक्स्ट प्रसेसटा ताहले खूब भालो हय। हाँ दीपेंदु सामंत थैंक यू फॉर योर कमेंट्स आमी निश्चय हेल्प करब तोमाके आमी बोले दी तुम्हार जखन पेमेंट अप्रूवड हो तुम्हार जखन माने एटा टोटाल अप्रूवड हो गेछे ताहले तुमी wbspconline2022@gmail.com-এ तुम्हें तुम्हार डिटेल्स विथ स्क्रीनशॉट मेल करबे एवं सेखान थेके जदि अप्रूवड एक वेस्ट बेंगल फार्मेसी काउंसिल थेके मेल आसछे ओई मेलटा फरवर्ड करबे ओरा ओ मेलटा प्रिंट आउट रेखे देवे एवं ओरा टाइम टू टाइम तुम्हार रेजिस्ट्रेशन तुम्हें अनलाइन रेजिस्ट्रेशन तो जेटा प्रसेस कमप्लीट हो गेलो टाइम टू टाइम तुम्हें ओरा फीडबैक देवे सेभाबे तुम्हें तुम्हार रेजिस्ट्रेशन सार्टिफिकेटटा ओखान थेके कलेक्ट कर देवे। ओके नेक्स्ट सुरज गोस्वामी सर बी फार्मे एक सेमे सप्ली छिलो परे क्लियर हो गेछे ताहले नम्बर अफ अटेम्प्टे कि होबे तुमि जदि क्लियर करे मार्कशीट तोमार काछे थाके नम्बर अफ अटेम्प्ट वन होबे एडिशनल अटेम्प्ट जिरो होबे। ओके नेक्स्ट आमि आरेकटा बोलछि कमेंट्स अच्छा सर वेस्ट बेंगल गवर्नमेंट ग्रेड थ्री सौमेन जाना वेस्ट बेंगल गवर्नमेंट ग्रेड थ्री फार्मासिस्टर जॉब रोल पर एक वीडियो दिन जॉब प्रोफाइल वर्किंग आवर्स वर्किंग डेज वर्किंग प्लेसर हॉलीडेज कैरियर एक्सेट्रा। अच्छा सौमेन तुम अनेक दिन ही बोले बेपारे वीडियो करते तो आज के भिडियोटाई ये तुम्हें दीची हमें नेक्स्ट एक वीडियो करब एक पर कदम पर वीडियो देव तो प्रथम तुम्हें दी वेस्ट बेंगल फार्मासिस्ट ग्रेड थ्री एट WBHRB वेस्ट बेंगल हेल्थ रिक्रुटमेंट बोर्ड के सिलेक्शन होच्छे वेस्ट बेंगल हेल्थ के रिक्रुट रिक्रुट है ना WBHealth मध्य ही WBHRB रिक्रुटमेंट है जेटा दो तीन बचर अंतर अंतर रिक्रुटमेंट है तो ये हमें फार्मासिस्ट ग्रेड थ्री।
তো যখন তুমি জয়েন করবে অ্যাকর্ডিং টু ফার্মাসি গ্রেড থ্রি তুমি জয়েন করতে হবে তোমাকে ডিজিগনেশনে। তোমার স্যালারি স্ট্রাকচার ওরা ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ড ওয়েবসাইটে অলরেডি দেওয়া হবে এবং তুমি ওটা দেখে নিতে পারবে তুমি কত স্যালারিতে জয়েন করছো। এবং এর জব প্রোফাইলটা বলতে গেলে তোমাকে যদি অ্যাজ এ ফার্মাসিস্ট তুমি জব করো জয়েন করো তোমাকে যদি জয়েন দেয় কোনো হসপিটালে, এখানে অনেক রকম হসপিটাল আছে, সাব ডিভিশন হসপিটাল আছে, মেডিকেল কলেজ আছে, SSH আছে, প্রাইমারি হেলথ সেন্টার আছে, UPSC আছে, আর রুরাল হসপিটাল আছে, অনেক জায়গার হসপিটালে তোমাকে দিতে পারে। তবে যে যদি তোমাকে সাব ডিভিশন হসপিটালে দেয় তবে তোমাকে স্টোরে যদি জয়েন করতে হয়, স্টোর প্রথমে আমি এটা আসছি, যদি স্টোর ফার্মাসিস্ট হিসেবে তোমাকে রিক্রুট করে তাহলে তোমাকে স্টোরে যেসব কাজগুলো করতে হবে সেগুলো হচ্ছে তোমাকে প্রতিটা ওয়ার্ডে মেডিসিন সাপ্লাই দিতে হবে এবং মেডিসিনটা টাইম টু টাইম ইনডেন্ট করতে হবে, যেটা ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোর বলে, সেটা একটা ডিস্ট্রিক্টে একটা আলাদা আলাদা রিজার্ভ স্টোর হয় সেখানে তোমাকে ইনডেন্ট করতে হবে অ্যাকর্ডিং টু স্টোর ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম। আমি এর পরবর্তী দিনে আরও ভিডিও করবো, এখন তোমাদের এগুলো মাথায় আসবে না, তোমাদের জাস্ট একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। SMIS সিস্টেমে তোমাদের ইনডেন্ট করতে হবে এবং মেডিসিনটা প্রোকিওর করতে হবে, কনজিউমেবল প্রোকিওর করতে হবে, ইকুইপমেন্ট প্রোকিওর করতে হবে, প্রোকিওরমেন্ট করতে হবে এবং এর সাথে সাথে ওয়ার্ডগুলো যেগুলো ওয়ার্ড আছে সেখানে তোমাদের সাপ্লাই করতে হবে। ইনডেন্ট করে টাইম টু টাইম চারবার ইনডেন্ট হয় বছরে, এই ইনডেন্ট করে মেডিসিন আনতে হবে এবং অ্যাকর্ডিং টু ওয়ার্ড রিকুইজিশন বা অ্যাকর্ডিং টু ওয়ার্ড ইনডেন্ট, ইনডেন্ট বলতে গেলে রিকোয়ারমেন্ট, রিকোয়ারমেন্ট মানে তোমাদের যাদের যাদের যে যে ওয়ার্ডে যে যে জিনিস লাগবে তোমাকে জানাবে অ্যাজ এ স্টোর ফার্মাসিস্ট, তোমাকে সেগুলো অ্যারেঞ্জ করতে হবে DRS ইনডেন্ট করে এবং সেগুলো আসার পর তোমাকে সিস্টেমে এন্ট্রি করতে হবে। সিস্টেমে যদি এখন তোমাদের খাতায় এন্ট্রি করতে হবে, পারচেজ এন্ট্রি করতে হবে এবং সেগুলো প্রসেসিং করতে হবে, বিল প্রসেসিং করতে হবে এবং নেক্সট হচ্ছে তোমাকে ওগুলো মেডিসিনগুলো টাইম টু টাইম ওয়ার্ডে দিতে হবে স্টোরে। আরও আদার্স অনেক কাজ আছে, যেরকম তোমাদের এক্সপায়ারি চেক করতে হবে, ফার্স্ট ইন ফার্স্ট আউট, তোমরা আশা করি সবাই পড়াশোনা করেছো, যেটা আগে এক্সপায়ারি সেটা আগে বের করতে হবে, যেটা লং এক্সপায়ারি সেটা পেছনে রাখতে হবে। ফার্স্ট ইন ফার্স্ট আউট প্রসেসে তোমাকে এক্সপায়ারি মেডিসিন অবশ্যই কি করতে হবে, তোমাকে ভেন্ডার রিটার্ন করতে হবে এবং যদি তুমি স্টোরে কাজ করো তো এইগুলো তোমাকে আউটডোরে মেডিসিন সাপ্লাই করতে হবে এবং বিভিন্ন ওয়ার্ডে তোমাকে মেডিসিন সাপ্লাই করতে হবে। আর যদি তুমি অ্যাজ এ ফার্মাসিস্ট হিসেবে জয়েন করো, তোমাকে যদি আউটডোর পোস্টিং করে তাহলে তোমাকে অ্যাকর্ডিং টু প্রেসক্রিপশন তোমাকে রেজিস্টার্ড ফার্মাসিস্ট হিসেবে তোমাকে মেডিসিন ডিসপেন্স করতে হবে, মেডিসিন প্রপার ওয়েতে ডিসপেন্স করতে হবে, মেডিসিনগুলো দেখে দেখে ঠিকঠাক ওয়েতে মেডিসিন ডিসপেন্স করতে হবে, প্রথমে মেডিসিনগুলো জানতে হবে এবং সেগুলো ঠিকঠাক জায়গায় রাখতে হবে র্যাকওয়াইজ এবং ঠিক সহজে মেডিসিনগুলোকে ডিসপেন্স করতে হবে এবং পুরো তাড়াহুড়ো তো নয়, মেডিসিন ঠিকঠাকভাবে বোঝাতে হবে পেশেন্টকে, পেশেন্টকে ঠিকমতো বোঝাতে পারবে ফ্রিকোয়েন্সি, তার ডোজেজ, তা কীভাবে খাবে, কতদিন খাবে এবং ডক্টর লিখেছে পরবর্তী দিন কখন আসতে হবে, এসব ওয়েতে প্রেসক্রিপশন বোঝাতে হবে। নেক্সট তোমাকে এক্সপায়ারি চেক করতে হবে। আর থার্ড হচ্ছে তোমাকে স্টক মেনটেন্স করতে হবে। স্টক মেনটেন্সের জন্য গভর্নমেন্টের, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের খাতা আছে, রেজিস্টার আছে, ওগুলো মেনটেন করতে হবে, স্টক রেজিস্টার ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। কটা মেন স্টক একটা করতে হবে, একটা সাব স্টক করতে হবে। মেন স্টক মানে হচ্ছে যেসব ওষুধ তোমার ডাইরেক্ট তোমাকে স্টোর থেকে দেবে সেগুলো তোমার মেন স্টক খাতায় ঢুকবে, টোটাল তোমার মেন স্টক মানে তোমার মেন মানে ওষুধ, ওখান থেকে তোমাকে সাব স্টক করতে হবে। প্রতিদিনের ওষুধ প্রতিদিন সাব স্টক করে তোমাকে মেডিসিন আউট করতে হবে। যদি 1000 প্যারাসিটামল তুমি বের করো 1,00,000 প্যারাসিটামল থেকে তাহলে তোমাকে 1,000 প্যারাসিটামলটা তোমার হবে সাব স্টক আর 1,000টা তোমার মেন স্টক, তাহলে দুটো মাইনাস করে যত থাকছে সেটা হবে তোমার ক্লোজিং ব্যালেন্স এবং সারাদিনের যেটা খরচা হবে মেডিসিন সেটা তোমাকে হিসেব দেখতে হবে এবং সেটাকে তোমাকে লাস্টে অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে ওপেনিং ব্যালেন্স, ক্লোজিং ব্যালেন্স এবং কতটা মানে তুমি যত বের করেছিলে যটা লাস্টে থেকে গেছে এবং দুটোর মাইনাস করলে তুমি ব্যালেন্স পেয়ে যাবে এবং তোমার ব্যালেন্স কত থাকছে এগুলো তোমাকে হিসেব করতে হবে। এটা হচ্ছে আউটডোর ফার্মাসিস্টের কাজ। স্টোর ফার্মাসিস্ট বলে দিলাম, এই মুহূর্তে এখন ব্লাড সেন্টার ফার্মাসিস্ট, যেন আমি যেরকম ব্লাড সেন্টার ফার্মাসিস্ট, ব্লাড ব্যাংক ফার্মাসিস্টের অনেক কাজ থাকে, অনেক রেসপন্সিবিলিটিস থাকে, রিএজেন্টস, কিটস, কনজিউমেবল সমস্ত কিছু স্টোর থেকে ইনডেন্ট করে আনতে হবে অ্যাকর্ডিং টু তোমার ব্লাড ব্যাঙ্কের যা রুলস আছে, স্ট্যান্ডার্ড অপারেশন প্রসিডিওর আছে, সেভাবে তোমাকে কনজিউম করতে হবে, সেভাবে তোমাকে স্টোর করতে হবে, ফ্রিজ টেম্পারেচার তোমাকে ডে টু ডে লিখতে হবে এবং তার সাথে সাথে তোমার ইকুইপমেন্ট, তোমার কবে ইকুইপমেন্ট তুমি এনেছো, প্রোকিউরমেন্ট অফ ইয়োর স্টোর আর স্টোর তোমাকে দেখতে হবে আর এবং তোমাকে আদার্স কোনো অ্যাক্টিভিটিস থাকলে তোমাকে এগুলো করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি আবার বলছি, ফার্মাসিস্টদের এখন এই মুহূর্তে স্টোর, ব্লাড ব্যাঙ্ক এবং আউটডোর এবং যাদের প্রাইমারি হেলথ সেন্টারে তোমাদের যাদের পোস্টিং আছে প্রাইমারি হেলথ সেন্টারে এখন মেডিকেল অফিসারকে গাইড করতে, মেডিকেল অফিসারকে তোমাদেরকে হেল্প করতে হবে এবং প্রাইমারি হেলথ সেন্টারে প্রাথমিক চিকিৎসাও তোমাকে আজকাল ফার্মাসিস্টরাই করছে অনেক জায়গায়, সেগুলো করতে হবে এবং সেগুলোর জন্য তোমাকে অনেক কিছু জানতে হবে এবং ঠিকঠাকভাবে ম্যানেজ করতে হবে জায়গাটাকে। আবার প্রাইমারি হেলথ সেন্টারকেও DRS থেকে মেডিসিন আনতে হবে। আর ব্লক প্রাইমারি হেলথ সেন্টার যেগুলো আছে BPSC, তারা BPSCগুলোকে আবার প্রাইমারি, যদি BPSC ফার্মাসিস্ট হও তাহলে প্রাইমারি হেলথ সেন্টারগুলোতে মেডিসিন ডিস্ট্রিবিউট করতে হবে এবং ব্লক প্রাইমারি হেলথ সেন্টার ফার্মাসিস্টদেরও সেই স্টোরটাই মেনলি মেনটেন করতে হবে।
তো আর যারা আর এমনি মেডিসিন তো ডিসপেন্স করতেই হবে, সেটা তো সব থেকে বড় জিনিস। ডিসপেন্সিং অফ মেডিসিন অ্যাকর্ডিং টু প্রেসক্রিপশন অফ রেজিস্টার্ড মেডিকেল প্র্যাকটিশনার, সে তো সব জায়গাতেই করতে হবে যদি স্টোর বাদে। তো এইসব হচ্ছে তোমার জব প্রোফাইল। আর ওয়ার্কিং ডেজ বলতে গেলে সোম থেকে শনি যদি আউটডোর পোস্টিং হয়, সোম থেকে শনি ডিউটি, একদিন রবিবার আউটডোর যেদিন বন্ধ থাকে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আউটডোর ডিপার্টমেন্ট বন্ধ থাকে। এবং যদি ইনডোরে পোস্টিং থাকো তোমাদের ছুটি উইকে একদিন হবে। এবং যেরকম তোমাদের ছুটি আছে অ্যাকর্ডিং টু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট গাইডলাইন, সেগুলো ছুটিগুলো তোমরা পাবে। সিএল ইএল আছে, যা যা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ছুটি আছে সেগুলো তোমরা দিনের দিন হয়তো কাজের চাপ থাকলে অন্যদিন নেবে, সেরকমভাবে তোমাদের ছুটি নিতে হবে। আর ওয়ার্কিং প্রেশার তো আছেই, অবশ্যই ওয়ার্কিং প্রেশার খুবই আছে, কিন্তু ওয়ার্কিং প্রেশার থেকে বড় ব্যাপার হচ্ছে রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতে হবে। ওথ ফার্মাসি ওথ যেটা তোমরা পড়াশোনা করেছো, রেসপন্সিবিলিটি অফ এ টেকিং এ ফার্মাসিস্ট অ্যাজ এ তোমাদের অ্যাজ এ ফার্মাসিস্ট, এই জন্য তোমাদের সবসময় নিজেদের মধ্যে ফার্মাসিস্টের জিল ডেডিকেশনভাবে কাজ করতে হবে, এবং সেইভাবেই রেসপন্সিবিলিটি নিয়ে তোমাদেরকে কাজটা এগিয়ে নিয়ে যেতে হবে। এবং বি পাঞ্চুয়াল, বি ডিসিপ্লিন। এই না আমি গভর্নমেন্ট চাকরি পেয়ে গেলাম বলে আমি ফাঁকিবাজ হয়ে গেলাম, আমি আনডিসিপ্লিন, আমি আনপাঞ্চুয়াল, তা হবে না। তোমাদের নিজেদের যারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট ফার্মাসিস্ট জয়েন করছো, তোমাদের নিজের পাঞ্চুয়ালিটি কাজের জায়গায়, ডিসিপ্লিন নিজের কাজের জায়গায়, এবং অবশ্যই ছুটি কাটা নেবে কিন্তু কাজের জায়গাটা ম্যানেজ করে এবং কাজের জায়গাটা স্মুথলি রানিং করিয়ে ছুটি নিতে হবে। তো এই হচ্ছে তোমার ওয়ার্কিং শিডিউল, ওয়ার্কিং পার্সোনাল। এবার এই এই রিলেটেড ইন্টারভিউ আমি আরও করবো, ইন্টারভিউ রিলেটেড WBHRA ভিডিও আমি আরও করবো। ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের রিলেটেড কোনো রকম প্রবলেম হলে আমাকে অবশ্যই তোমরা কমেন্টসে জানাও। আমি ফোন নাম্বারটা অ্যাকর্ডিং টু ইউটিউব কমিউনিটি গাইডলাইন দিতে পারছি না, আমি রিয়েলি সরি, বাট এই জন্য তোমরা ফেসবুক ডিসক্রিপশন লিঙ্ক দিচ্ছি। আমার খুব শীঘ্রই 1K সাবস্ক্রাইবার হবে, তার জন্য অসংখ্য ধন্যবাদ আমার ভিউয়ার্স এবং সমস্ত সাবস্ক্রাইবারকে যে আমাকে সাপোর্ট করেছে। আমি নতুন ইউটিউব চ্যানেল করেছি, তো আমি আমি আশা করবো আগামী দিনে আরও ইউটিউব ভিডিও করবো, রিলেটেড অনেক কিছু তোমাদের জানাবো। ফার্মাসিস্ট প্রফেশনে আছি যখন, ফার্মাসিস্ট প্রফেশনে জুনিয়রদের নিশ্চয়ই হেল্প করবো আমি সবার। আমাকে যারা মেসেঞ্জারে ফোন করছো তাদেরকে ফোন নাম্বার দিচ্ছি, তাদেরকে ফোনে আমি অবশ্যই সবাইকে হেল্প করছি। তো অ্যাকর্ডিং টু ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, অ্যাকর্ডিং টু ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিল, অ্যাকর্ডিং টু আর প্রফেশন, অ্যাকর্ডিং টু আর টোটাল জব প্রোফাইল অফ এ ফার্মাসিস্ট গ্রেড 3, সমস্ত কিছু একটা ছাদের তলে আমি ভালো করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো হয়তো আমি থাম্বনেল বা আমার হয়তো ইউটিউবে চ্যানেলে হয়তো ঠিকঠাকভাবে আমি সাবস্ক্রাইবার ওই বটন ওগুলো আমি পাচ্ছি না, এখন নতুন এসছি আমাকে বুঝতে হচ্ছে, কিন্তু আমি যেটা টোটালি ইলাবোরেটলি ডিসক্রাইব করছি এগুলো বোঝার চেষ্টা করলে অনেকের অনেক কিছু হবে, হয়তো সাজাতে পারছি না ঠিক করে চ্যানেলটাকে, তার জন্য দুঃখিত। কিন্তু আমি যেভাবে আমি তোমাদেরকে হেল্প করছি আগামী দিনেও হেল্প করবো। তো আমি আমাকে সাপোর্ট করো, আমাকে শেয়ার করো আমার চ্যানেলকে, এবং যদি চ্যানেল ভালো লেগে থাকে, আমি কাউকে জোর করবো না, চ্যানেল ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে গ্রো করতে হেল্প করবে। থ্যাংক ইউ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।